মাঠের পর মাঠ, হলদে সর্ষে ফুল আর ঘন কুয়াশার চাদর, এই নিয়ে শিমুলতলি গ্রাম। ঢাকা থেকে ছুটিতে গ্রামে এসেছে আবির। ভোরে মেঠো পথে হাঁটতে হাঁটতে সে দেখল কুয়াশার ভেতর দিয়ে কে যেন মাটির কলস নিয়ে হেঁটে আসছে। কাছে আসতেই দেখল সে শিউলি, তার ছোটবেলার খেলার সাথী। শিউলির পরনে নীল শাড়ি, চুলে আলগা করে খোপা করা। আবিরকে দেখে সে থমকে দাঁড়াল। আবির হাসি মুখে বলল, এখনো সেই আগের মতোই ভোরে কলস নিয়ে বের হও? আমার সত্যি শরম লাগছে। শহরের মানুষ তো গ্রামেরই মিষ্টি শীত ভুলে যায়। আবির পকেট থেকে বকুল ফুলের মালা বের করে। সবকিছু ভোলা যায় না শিউলি, যেমন তোমাকে ভুলিনি। শিউলি মালাটা হাতে নিয়ে চুপ করে কিছুক্ষণ। এতগুলো বছর পর কেন ফিরলে আবির? আমি তো ভেবেছিলাম তুমি শহরের ভিড়ে আমায় হারিয়ে ফেলেছ। শহরের ব্যস্ততা আমাকে গ্রাস করলেও আমার মনটা ছিল এই মেঠো পথে আর তোমার হাসিতে। শিউলি। তারা দুজন ধীর পায়ে গ্রামের খালের পাড় ধরে হাঁটতে শুরু করল। দুই পাশে সর্ষে ক্ষেতের হলুদ গালিচা আর বাতাসের হিমের পরশ। শিউলি আলতো করে বলল, মা বলেছিল এবার নাকি আমার বিয়ে ঠিক করবে। আমি খুব ভয় পাচ্ছিলাম। আবির দাঁড়িয়ে পড়ল। শিউলির চোখে চোখ রেখে দৃঢ় কণ্ঠে বলল, এবার আমি আর একা ফিরে যাব না। বাবার সাথে কথা বলতে আমি বিকেলেই তোমাদের বাড়ি আসছি। ছোটবেলায় যে শিমুল গাছটার নিচে আমরা লুকোচুরি খেলতাম, সেই গাছটা কি এখনো আছে? ছোটবেলার সেই শিমুল গাছটা কি এখনো আছে? আছে, অনেক বড় হয়েছে, আমাদের ভালোবাসার মতোই। রোদ উঠতে শুরু করেছে। কুয়াশা ভেদ করে সূর্যের সোনালি আলো শিউলির মুখে পড়ে। আজ আমার ছেলে চায় সেই বন্ধুত্বকে আজীবনের বন্ধনে রূপ দিতে। শিউলির বাবা হেসে, আবিরের মতো ছেলে পাওয়া ভাগ্যের ব্যাপার। আমার মেয়ের খুশি আমার খুশি। আবির এবং শিউলি তারা দুজনে বিয়ে করে সুখে শান্তিতে বসবাস করতেছে।